তো ভিউয়ার্স আপনারা সকলেই কেমন আছেন বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তার জন্য আজকের এই ভিডিওটিকে কেউ মিস করবেন না। বন্ধুগণ, আপনার ফোনে তো আপনি প্রচুর রিংটোনও সেট করেছেন, আর সেই রিংটোনগুলি শুনে শুনে আপনি হয়তো অনেক বড় হয়ে গেছেন। বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য এমন কিছু মায়ের রিংটোন নিয়ে চলে আসলাম, যে রিংটোনগুলি আপনার ফোনে একবার প্লে করে শুনতে থাকলে আপনি বারবার আপনার ফোনে এই রিংটোনগুলি শুনতেই থাকবে। আর আপনার ফোনে যদি এই রিংটোনগুলি আপনি সেট করে রাখেন, আপনার ফোনের আশেপাশে যারা থাকবে, আপনার ফোনে কল আসলেই তারা তো শোনার সাথে সাথে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোনের সবচাইতে কষ্টের বা সুন্দর মায়েদের রিংটোনগুলি আপনার ফোনে সেট করতে, তাহলে আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন খান টেকনিক্যাল অ্যান্ড ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফ খান। তো শোনো, আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মাকে যদি আপনারা সবচাইতে বেশি ভালোবেসে থাকেন তো প্লিজ একটি লাইক করবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনার ফোনে আপনার মায়েদের রিংটোনগুলি সেট করার জন্য আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে আপনি সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এই পেজটিতে আপনি অপরন্ত রিংটোন পেয়ে যাবেন। আপনি এখানে আনলিমিটেড মায়েদের রিংটোন পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে প্লে করে বাজান না কেন, সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে, আর আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি কিছু রিংটোন আমি আপনাকে প্লে করে শোনাচ্ছি, যে রিংটোনগুলি শুনতে আপনার অনেক ভালো লাগবে। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা, মায়ের আঁচল, মায়ের স্নেহ, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, তোমার মতো এত আদর। তো দেখেছেন বন্ধুগণ, এখানে কত সুন্দর সুন্দর মায়েদের রিংটোন রয়েছে, যে রিংটোনগুলি শোনার পরে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। বন্ধুগণ, এই রিংটোনগুলি আমিও যখন প্রথমে শুনেছিলাম আমার হৃদয় ছুঁয়ে গেছিল। তো বন্ধুগণ, এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য এখানে দেখুন পাশে ডাউনলোড বাটন আছে। এই রিংটোনগুলি আপনার ফোনে আগে ডাউনলোড করতে হবে। ডাউনলোড বাটন আপনারা ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার সাথে আপনার কাছে অ্যাড আসবে। অ্যাডটা আপনি এখান থেকে কাট করে দেবেন। কাট করে দেওয়ার সাথে আপনি দেখবেন আপনার ফোনে এই রিংটোনটি ডাউনলোড হতে শুরু করে দেবে। আপনার কাছে নেক্সট পেজ এরকম ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখুন মাঝখানে একটি অপশন চলে আসবে, নিচের দিকে চলে আসার পরে এখানে ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে আপনার ফোনে দেখবেন ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন উপরের দিকে এই রিংটোনটি আমার ফোনে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এখানে ওপেনে ক্লিক করে আপনি এই রিংটোনটি প্লে করে শুনতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি প্লে করে শোনাচ্ছি। তোমার মতো এত। তো দেখেছেন বন্ধুরা, এই রিংটোনটি আমার ফোনে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট সেটিংসে গিয়ে আপনার ফোনে এই রিংটোনটি আপনি সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করুন। বন্ধুরা, নামাজ পড়ুন, এই কালের থেকে পরকালের দুনিয়া অনেক সুন্দর।